হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু প্রিয়াঙ্কাস কিচেন। আজকে আমি বানাবো আপনাদের জন্য স্পেশাল একটা রেসিপি, চিকেন রেজালা। এটা খুবই ইজি অ্যান্ড টেস্টি একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। চিকেন রেজালা বানানোর জন্য আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি: চিকেন, পেঁয়াজ বাটা, আদা রসুন আর লঙ্কা একসাথে পেস্ট করা আছে, আর লাগবে টক দই। আর এখানে আছে কাজু বাদাম বাটা, 15-20টা কাজু বাদাম একসাথে পেস্ট করে নিয়েছি, আর পোস্ত বাটা। আর গুঁড়ো মশলার মধ্যে আছে ধনে গুঁড়ো, জায়ফল জয়িত্রী গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কেওড়ার জল আর কেশর। আর লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। আর এখানে নিয়েছি বেরেস্তা। পেঁয়াজটাকে ছোট ছোটোভাবে স্লাইস করে কেটে সেটা ডিপ ফ্রাই করতে হবে। আর আমাদের রান্না করার জন্য লাগবে সাদা তেল, ঘি, নুন আর চিনি। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। চিকেনের মধ্যে অ্যাড করলাম টক দই, পেঁয়াজ বাটা, আদা রসুন লঙ্কা যে একসাথে বেটে নিয়েছিলাম সে বাটাটা, অ্যাড করব লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জায়ফল জয়িত্রী গুঁড়ো, ধনে গুঁড়ো, সব একসাথে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। ভালো করে মাখার পর এটাকে অন্তত 3 ঘন্টা এভাবে রেখে দিতে হবে। 3 ঘন্টা না পারলেও কমপক্ষে 1 ঘন্টা এটা ফ্রিজে রেখে দিতে হবে। কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে অ্যাড করেছি সাদা তেল। এবার সাদা তেলের মধ্যে 2 চামচ মতো ঘি অ্যাড করব। তেলটা গরম হয়ে গেলে আর ঘিটা একটু মেল্ট হয়ে গেলে এর মধ্যে যে গোটা গরম মশলাগুলো নিয়েছি সব এক এক করে অ্যাড করে দেবো। অ্যাড করলাম তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ। দেন এটা একটু ফ্রাই করে নিতে হবে। দেন এর মধ্যে অ্যাড করব ম্যারিনেট করা পুরো চিকেনটা। পুরো চিকেনটা অ্যাড করার পর এটা খুব ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে মিক্সড করে দিতে হবে। দেন এভাবেই চিকেনটাকে 15-20 মিনিট মতো ভালোভাবে কষাতে হবে। আর গ্যাসটা অবশ্যই হাই ফ্লেমে থাকবে। এই অবস্থায় রেখে চিকেনটা কন্টিনিউ রান্না করতে হবে 15-20 মিনিটের জন্য। 15-20 মিনিট মতো হয়ে গেছে। এবার অ্যাড করলাম নুন, চিনি। দেন এটাকে ভালোভাবে আবার মিক্সড করে দিতে হবে। এরপর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। এখন অ্যাড করছি কাজু বাদাম বাটা, পোস্ত বাটা। কাজু বাদাম আর পোস্ত বাটা মোটামুটি 3 চামচ মতো করে আমি ইউজ করেছি। দেন এটা খুব ভালোভাবে মিক্সড করে দিতে হবে। আর সব একসাথে 5-10 মিনিটের মতো রান্না করতে হবে। আমি এটার মধ্যে কোনো জল ইউজ করছি না, কারণ এটা থেকে অলরেডি অনেকটা জল বেরিয়ে এসেছে। কিন্তু আপনাদের যদি ড্রাই হয়ে যায় তাহলে আপনারা একটু জল অ্যাড করে দেবেন। দেখুন গ্রেভিটা মোটামুটি তৈরি হয়ে গেছে।
এটা একটু ফুটে গেছে। এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে লো ফ্লেমে মোটামুটি 2-3 মিনিটের মতো ঢেকে রাখতে হবে। দেখুন ঢাকনা খুলে দিয়েছি। শাহি চিকেন রেজালাটা মোটামুটি হয়ে গেছে। এবার দেবো ফাইনাল টাচ। দেন চিকেনটাকে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে এর মধ্যে অ্যাড করব একটু গরম মশলা গুঁড়ো, বেরেস্তা মানে পেঁয়াজ ভাজাটা পুরোটাই অ্যাড করে দিলাম। দেন অ্যাড করব দুধে ভেজানো কেসর। আমি এটা 5 থেকে 10 মিনিটের জন্য কেসরটাকে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে। পুরোটা অ্যাড করে দেব। আর 2 চামচ মতো ঘি অ্যাড করব। আর সবার লাস্টে অ্যাড করব কেওড়ার জল। দেন এটাকে ভালো করে মিক্সড করে দেওয়ার পর ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। মোটামুটি 5 মিনিটের মতো ঢেকে রাখলে বেশি ভালো হবে। দেখুন আমি 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম এটাকে। আমাদের শাহি চিকেন রেজালা তৈরি হয়ে গেছে। আপনারা এটা নান, পরোটা, লুচি, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও খেতে পারেন। এটা মোটামুটি সব কিছুর সাথে যায়। খুবই টেস্টি একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।